আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। আর আমি আজকে রেসিপি নিয়ে চলে এসেছি। আমার আজকের রেসিপি হচ্ছে ফুলকপি, আলু এবং তেলাপিয়া মাছের ঝোল। তো এই ফুলকপি দিয়ে আলু দিয়ে তেলাপিয়া মাছ ঝোল করার জন্য যা যা নিয়েছি, এখানে রয়েছে ধনেপাতা, আদা বাটা, রসুন বাটা এবং মরিচ পেঁয়াজ কুচি। তো এখন আমি খুব সহজেই কিভাবে ফুলকপি এবং আলু দিয়ে মাছ ঝোল করবো নিশ্চয়ই আপনারা দেখবেন। চলেন দেখা যাক। ভিউয়ার্স, কড়াইতে প্রথমে পরিমাণ মতো একটু তেল দিয়ে দিলাম। যে যেরকম খান সেরকম তেল দিলেই চলবে, অল্প তেলেও ওভাবে রান্না করা যায়। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ মরিচ কুচিগুলোকে। দিয়ে এগুলোকে একটু বাদামি কালার হওয়া পর্যন্ত কষিয়ে নিব। ভিউয়ার্স, পেঁয়াজ মরিচগুলো বাদামি কালার হয়ে আসতেছে। এখন আমি এখানে একটু 2 চামচ পরিমাণ দিয়ে দিব আদা বাটা, 2 চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে আরেকটু মশলাগুলোকে কষিয়ে নিব। ভিউয়ার্স, মরিচ পেঁয়াজগুলো বাদামি কালার হয়ে এসেছে। ঠিক এই সময় একটু সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। হাফ চামচ লবণ, 1 চামচ হলুদ গুঁড়ো, কালার আসার জন্য, সুন্দর কালার আসার জন্য হাফ চামচ মরিচের গুঁড়ো এবং হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে আরেকটু কষিয়ে নেব। লবণটা চাইলে পরিমাণ মতো দিয়ে দিতে পারেন। আমি এখানে হাফ চামচ দিয়ে দিয়েছি আমার পরিমাণ মতো। ভিউয়ার্স, সব মশলাগুলো প্রায় 3 মিনিট ধরে কষিয়ে নিলাম। অনেক সুন্দর হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন মশলা থেকে তেল ছাড়িয়ে দিয়েছে। ঠিক এই সময় সব মাছগুলোকে আমি কড়াইতে দিয়ে দিব। আসলে মাছ ভেজে নিয়ে ঝোল করাচ্ছে, এভাবে করলে মনে হয় অনেক টেস্টি হয়। ভিউয়ার্স, এখন আমি এখানে পরিমাণ মতো একটু সামান্য পানি দিয়ে দিব। দিয়ে মাছগুলোকে সুন্দর করে সাইজ মতো এভাবে বসিয়ে দিতে হবে, যেন প্রত্যেকটাই অনেক ভালো করে বসে যেতে পারে আর সব মশলাগুলো মাছের ভেতরে ঢুকতে পারে। তো আমি এখানে শুধু লেজ এবং মাথার অংশ নিয়েছি, পিসগুলো নেইনি। ঢাকনাটা দিয়ে 2 মিনিট ঢেকে জাল করে নেব। ভিউয়ার্স, 2 মিনিট পরেই ফিরে আসলাম। দেখতে পাচ্ছেন মাছগুলো ভাজা হয়ে আসতেছে। একটা কাপড় নিয়ে এইভাবে করে দিতে হবে, দুলিয়ে দুলিয়ে মাছগুলোকে আরেকটু তাপে ভেজে নিতে হবে। চাইলে এভাবে খুঁটি দিয়েও একটু মাথাগুলো বা পিসগুলো উল্টে নিতে পারেন। লবণটা তো অবশ্যই স্বাদ মতো দেখে নিতে হবে।
মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি আস্তে করে তুলে নিয়ে নেব। ভিউয়ার্স, খুন্তি দিয়ে এভাবে আস্তে করে মাছগুলোকে তুলে নিতে হবে, যেন মাছগুলো ভেঙে না যায়। ভিউয়ার্স, সব মাছগুলো তুলে নিলাম, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর হয়ে গেছে। এখন কড়াইতে যে অবশিষ্ট মাছের মশলাগুলো রয়েছে সেগুলোতেই আমি ফুলকপি এবং আগে থেকে কেটে নেওয়া ফুলকপি এবং আলুগুলোকে আমি এখানে ঢেলে দিলাম। আর একটু এখানে পেঁয়াজ এবং মরিচ কুচি দিয়ে দিলাম। এক চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম, আবারও 1 চামচ পরিমাণ হলুদ, হাফ চামচ পরিমাণ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এগুলাকে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। এই ফুলকপি আর আলু, নতুন আলু ভালোই লাগে মাছ দিয়ে ঝোল করলে। ভিউয়ার্স, ফুলকপিগুলোকে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। ফুলকপি আলুগুলো কষানো হয়ে গেছে, একটু ধনে পাতাগুলোকে দিয়ে দিব। ভিউয়ার্স, 5 মিনিট পরেই আমি ঢাকনা খুলে দেখতেছি। 5 মিনিট পর ফুলকপি আর আলুগুলোকে আরেকটু এভাবে নেড়ে চেড়ে দিতে হবে। দারুণ সুন্দর একটা ধনেপাতার ফ্লেভার আসতেছে। অনেকটাই পানিগুলো শুকিয়ে আসতেছে, আমি আর একটু এগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এখানে সামনেই দাঁড়িয়ে থাকবো, একটু ঢাকনাটা খুলে দেখবো, না হলে আবার বসে যেতে পারে। ভিউয়ার্স, আবারও 3 মিনিট পরে ফিরে আসলাম, ঢাকনাটা তুলে দেখব। ঢাকনাটা তুলে দেখতেছি অনেকটাই পানি শুকিয়ে এসেছে, তো ফুলকপিগুলোকে আর একটু দেখতে হবে। এভাবে আস্তে করে ফুলকপি আলু সেদ্ধ হয়ে গেছে, তো লবণটা তো স্বাদ মতো দেখে নিতেই হবে। ফুলকপি আর আলুগুলো দেখতে পাচ্ছেন এরকম সেদ্ধ হয়ে গেছে, তো এখন আমি এখানে মাছগুলোকে দিয়ে দিব। মাছগুলোকে হাত দিয়ে দিলেই ভালো হয়, ভেঙে যাবে না। এভাবে করে বসিয়ে দেব। সব মাছগুলো দিয়ে দেওয়া হয়ে গেছে, একটু পানি দিয়ে দিব।
আমার মনে হয়েছিল লবণ কম, তাই আর একটু দিয়ে দিলাম। ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। এখন এখানে আমি আমার সেই স্পেশাল সব ধরনের মশলা গুঁড়ো গুঁড়ো আছে সেটা একটু ছিটিয়ে এভাবে দিব, দিয়ে আর একটু দুলিয়ে নেব। থকথকে আসলেই হয়ে যাবে, ততক্ষণ অপেক্ষায় থাকবো। ভিউয়ার্স, ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল হয়ে গেল, দেখতেই পাচ্ছেন। আমার এখানে ফুলকপি মাছ আলু ঝোলের রান্নাটা হয়ে গেল। ভিউয়ার্স, ফুলকপি আলু দিয়ে তেলাপিয়া মাছের ঝোল রান্না হয়ে গেছে। তো আমি আশা করতেছি আপনারা এভাবে মাছ ফুলকপি আলু দিয়ে ঝোল করবেন এবং খেয়ে আমার কমেন্ট বক্সে জানিয়ে দিবেন কেমন হয়। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকার জন্য, আমাকে সমর্থন করার জন্য। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন আরেকটি নতুন রেসিপি নিয়ে। আর অবশ্যই আমার ভিডিওটা আপনাদের ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের মাঝে শেয়ার করবেন। আর কোনো রেসিপি জেনে নেওয়ার থাকলে সেটাও আমার কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। খোদা হাফেজ।